ওয়েলকাম টু মেডিকেল রিভিউ। অনেকের ডিমান্ড ছিল যে স্যার ড্রাই কফ এবং অ্যালার্জিজনিত যে কাশিগুলি হয় এবং তার সঙ্গে শ্বাস ফুলে যায় সেই সম্পর্কিত কোনো একটা মেডিসিন সম্পর্কে আলোচনা করার জন্য এবং সেই সম্পর্কিত একটা কফ সিরাপ সম্পর্কে আলোচনা করার জন্য। তো তোমরা ডিসপ্লেতে নামটা দেখতে পাচ্ছ যে একটা কফ সিরাপ রয়েছে এবং নামটা রয়েছে টরডেক্স। তো অ্যাকচুয়ালি এটা কাজ কি করে, ঠিক আছে? তো প্রথমে এর কাজটা সম্পর্কে জানবো। তো এর ভিতরে যে কম্পোনেন্টসগুলো রয়েছে, প্রথমে এই কম্পোনেন্টসগুলো একটু চলে দেখে নিই। এর ভিতরে রয়েছে ডেক্সামেথাফোরিন হাইড্রোব্রোমাইড রয়েছে 10 mg, ফেনোরাফেরিন HCl রয়েছে 5 mg এবং ক্লোরাফেনামিন মিলেট রয়েছে 2 mg। ঠিক আছে, তো ইচ 5 ml কন্টেন্টস। তো এই যে কম্পোনেন্টসগুলো রয়েছে এই লাইসেন্স সিরাপটার মধ্যে, এবং এই কাজ কী করে অ্যাকচুয়ালি ডেক্সামেথাফোরিন আর যে রয়েছে ফেনোরাফিন হাইড্রোক্লোরাইড এবং ক্লোরোফেনামিন মিলেট, এগুলো একটা ভালো একটা কম্বিনেশন। এবং এগুলি কী করে যে আমাদের যে কাশার সময় বা সর্দি লাগলে যে বুকের মধ্যে হাঁপানি হয়, অনেক সময় শ্বাসকষ্ট সৃষ্টি হয়, হাঁপিয়ে যাচ্ছে এবং কাশতে কাশতে বুকের মধ্যে ব্যথা করছে, সেগুলোকে রিডিউস করে। এবং এছাড়া কী হয় যে আমাদের ভিতরে যে সমস্ত কফগুলি বসে রয়েছে সেগুলোকে তুলে ফেলতে খুব সাহায্য করে থাকে। ঠিক আছে, তো খুব ভালো একটা মেডিসিন। এবং যাদের ড্রাই কফ রয়েছে বা অ্যালার্জিজনিত কাশি রয়েছে এবং তার সঙ্গে বুকে অনেক দিনকার দীর্ঘ ধরনের পুরাতন সর্দি বসে রয়েছে, সেই সমস্ত পেশেন্টরাই এই মেডিসিনটা ইউজ করতে পারে। তো এবার চলে আসি প্রাইস সম্পর্কে। তো প্রাইস রয়েছে 105 টাকা মতন। তো যে কোনো মেডিসিন শপে খুব সহজেই পাওয়া যায়। আগে ছিল 89 টাকা প্রাইস, তো এটা বাড়তে বাড়তে 105 টাকাতে প্রাইস চলে এসেছে। যেহেতু এটা একটা খুব ভালো মেডিসিন এবং খুব ইউজফুল, তো হ্যাঁ, এই জন্য প্রাইসটা অনেকটা বেড়ে গেছে। এবার চলে আসি ডোজের সম্পর্কে। তো অ্যাকচুয়ালি ডোজটা নির্ভর করে ব্যক্তির ওয়েট, হাইট এবং তার এজের উপরে ডিপেন্ড করে। তো আমি তোমাদের জেনারেলি একটা ডোজ বলে দিচ্ছি, যেহেতু অনেক মেডিকেল স্টুডেন্টরা এই ভিডিওটা দেখে থাকে। তো যাদের এজ মোটামুটি 12 থেকে 16 বছর, তারা খাওয়ার পরে 3 টাইমস TDS নিতে পারে 5 ml করে, এবং অ্যাডাল্ট ব্যক্তিরা দিনে 10 ml করে 3 টাইমস নিতে পারে। এবার চলে আসি এর সাইড এফেক্টস সম্পর্কে। তো টরডেক্স সিরাপে সিভিয়ার কিছু সাইড এফেক্টস দেখা যায়। তো অনেকে, যেহেতু ডেক্সামেথাসোন আছে, তো অনেকে দেখা যায় যে এই মেডিসিনটা নেওয়ার পরে যে অ্যালার্জিক রিয়াকশান হতে পারে। হ্যাঁ, তো হ্যাঁ হতে পারে। তো অনেকে দেখা যায় অ্যালার্জি রিয়াকশন হতে পারে, গায়ে চাকা চাকা দাগ বেরোতে পারে, হাঁপানি হতে পারে। তো এরকম সিভিয়ার যদি কোনো সাইড এফেক্টস দেখা যায়, তো তার জন্য আমরা তৎক্ষণাৎ যে কোনো ডক্টরের সঙ্গে পরামর্শ করবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সম্পূর্ণ দেখার জন্য থ্যাংক ইউ।